হ্যালো বন্ধুরা, ডেইলি বিস টিভির আজকের আয়োজনে আপনাকে স্বাগতম। মহাকাশ থেকে পৃথিবীর যেসব স্থান দেখা যায়, পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব শত কিলোমিটার দূরে, তবুও মহাকাশ থেকে পৃথিবীর অনেক স্থান স্পষ্ট দেখা যায়। এই স্থানগুলো আমেরিকার পশ্চিমাঞ্চলে, চীন, মিশর, দুবাই অবস্থিত। এই জায়গাগুলো বাদে কিছু হাইওয়ে এত উচ্চতা থেকে দেখা যায় যা অবাক করার বিষয়। পৃথিবী এবং মহাকাশের সীমানাকে কার্মান লাইন বলে ডাকা হয়। পৃথিবীর পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার উচ্চতায় এই রেখার অবস্থান। এই উচ্চতা থেকে পৃথিবীর অনেক জায়গায় দেখা যায়। এই দূরত্ব থেকে পৃথিবীর যে কোনো দৃশ্য দেখতে পাওয়া স্বপ্নের মতো। চলুন জেনে আসা যাক মহাকাশ থেকে পৃথিবীর কোন কোন স্থানগুলোকে দেখতে পাওয়া যায়। গিজার পিরামিড বিশ্বের সপ্তাশ্চর্যের তালিকায় মিশরের এই রহস্যময় পিরামিড। একে রহস্যময় বলার কারণ হচ্ছে গিজার পিরামিড নিয়ে এখনও অনেক প্রশ্নের উত্তর পাননি গবেষকরা, যা এখনও রহস্যে মোড়ানো। তবে জেনে অবাক হবেন, মহাকাশ থেকে গিজার পিরামিড দেখা যায়। প্রায় 4500 বছর আগে প্রাচীন মিশরীয়দের দ্বারা নির্মিত এই সৃষ্টি দেখা যায় মহাকাশ থেকে। 2001 সালে নাসার মহাকাশচারীরা প্রথমবার মহাকাশ থেকে পিরামিডের ছবি তুলেছিলেন। বিংহাম কপার মাইন বিংহাম কপার মাইন বা বিংহাম ক্যানিয়ন মাইন সল্ট লেক সিটি থেকে 32 কিলোমিটার দূরে। এটি বিশ্বের সবচেয়ে বড় মানবসৃষ্ট খনি। এখানে তামা উৎপাদন করা হয়। মহাকাশচারীরা এটি দেখেছেন বলে দাবি করেন। চীনের থ্রি গর্জেস ড্যাম এটি বিশ্বের বৃহত্তম বাঁধ এবং এটি নির্মাণ করতে 2.5 লাখ কোটি টাকারও বেশি ব্যয় হয়। এই বাঁধটি চীনের ইয়ংজি নদীর উপর নির্মিত, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী হিসেবে বিবেচিত। তবে এর চেয়েও আশ্চর্যের ব্যাপার হলো, মহাকাশ থেকে চীনের থ্রি গর্জেস ড্যাম স্পষ্ট দেখা যায়। পাম জুমেইরা দ্বীপ দুবাই তার জাঁকজমকের জন্য বিখ্যাত। এখানে আছে বহুল আলোচিত পাম জুমেইরা দ্বীপ। গাছের আকৃতির পাম জুমেইরা দ্বীপটি একটি হোটেল, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট টাওয়ার এবং আপ মার্কেটিং গ্লোবাল রেস্তোরাঁর জন্য বিখ্যাত। দুবাইয়ের বিখ্যাত পাম জুমেইরা মহাকাশ থেকে দেখতে পাওয়া যায়। হিমালয় পিরামিড মহাকাশ থেকে দেখা গেলে হিমালয় পর্বতমালা দেখা যাবে না, এমন কথা পাঠক বিশ্বাস করতেই চাইবেন না কখনোই। প্রায় 20,000 ফুট উচ্চতার 100টির বেশি শিখর এবং 26,000 ফুটের উপরে 14টি চূড়াসহ হিমালয় পর্বতমালা পৃথিবীর সৌন্দর্যকে মহিমান্বিত করে। শারীরিকভাবে সক্ষম পর্বতারোহী ছাড়া খুব বেশি মানুষের সৌভাগ্য হয় না শীর্ষ থেকে হিমালয় দর্শনের। মহাকাশ থেকেও এর অসাধারণ রূপ অবলোকন করা যায়। এছাড়া পরিচিত আলোর রোশনি পেলে মহাকাশ থেকে পৃথিবীর অনেক মহাশরীরই দেখা মেলে। চীনের বিখ্যাত প্রাচীর, আমেরিকান গ্র্যান্ড ক্যানিয়ন, অ্যামাজন নদী, অ্যাঙ্কর ভাট মন্দিরও মহাকাশ থেকে দেখা যায়। আপনি যদি আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে সাথেই থাকুন।